আমার ছোট্ট বন্ধুরা, আজকে আমরা জেসিবি ট্রাক দিয়ে মাটি খুঁড়বো। চলো শুরু করা যাক। এই তো জোরে জোরে খুঁড়ো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে খুঁড়তে থাকো, খুঁড়তে থাকো। এই তো হচ্ছে, দারুণ, সাবাস। এই তো খুঁড়তে থাকো, খুঁড়তে থাকো। খুব সুন্দর কাজ হচ্ছে। এই তো দারুণ, ও দারুণ কাজ করেছো তোমরা, সাবাস। আমাদের মাটি ঘোরা শেষ বন্ধুরা, চলো আমরা বেরিয়ে পড়ি। ওহো, গাড়িটি তো খারাপ হয়ে গেছে। এবার আমাদের গাড়িটিকে একটু সারিয়ে নিতে হবে। চলো আমরা এই সব গাড়িটিকে একটু সারিয়ে নিই। চারিদিকের সব নাটগুলো ঢিলে হয়ে গেছে, একটু টাইট দিয়ে দিই। ওহো, এই নাটটি তো খুলেই গেছে। চলো চলো চলো, এটিকে লাগিয়ে নিই ফটাফট। এই তো সাব্বাস, দারুণ কাজ করেছে তো। ও হো, এই নাটটিকেও একটু টাইট দিয়ে দাও সুন্দর করে। সাবাস বন্ধুরা, এই তো দারুণ হয়েছে, খুব সুন্দর। এবার একটু রং করে নাও। হ্যাঁ, এই তো লাল রংটা দারুণ মানাচ্ছে। সাবাস বন্ধুরা। কাজ হয়ে গেছে বন্ধুরা। এবার নতুন চকচকে গাড়ি নিয়ে আমরা বেরোবো। ওয়াও, কি সুন্দর চকচক করছে আমার লাল গাড়িটি। কত সুন্দর বেলুন রাস্তার মধ্যে। ও দারুণ দারুণ। একই রাস্তার মধ্যে সব কি, তো পুরো মাটি ভর্তি। দাঁড়াও, এগুলোকে সরাতে হবে। এক্ষুনি সরিয়ে দাও তো ফটাফট করে। এই তো সাবাস, দারুণ কাজ করছো তো তোমরা। তাড়াতাড়ি তাড়াতাড়ি রাস্তাটিকে খালি করে দাও ফটাফট। ও দারুণ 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 কাজ করছে তোমরা বন্ধুরা, সাবাস। আরো তাড়াতাড়ি সরাও। এই তো খুব সুন্দর কাজ হচ্ছে। বাহ, দারুণ, সাবাস। তোমরা রাস্তা একদম পরিষ্কার করে দিয়েছো। এবার আমরা জলের তলা দিয়ে যাব। কি সুন্দর, জলের তলায় কত সুন্দর মাছগুলো যাচ্ছে, গাছগুলো ভেসে যাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে নীল জলের তলায়। ওয়াও, দারুণ, কি সুন্দর। চলো চলো চলো, আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, আমাদের তো আরো কাজ রয়েছে। আমাদের গিয়ে একটি নতুন ঝকঝকে বাড়ি বানাতে হবে। চলো, এই তো বাড়ি বানানো শুরু করো। হ্যাঁ বন্ধুরা, তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও। এই জায়গা মতো ফেলো। আর দারুণ, এই তো হয়েছে হয়েছে। দারুণ দারুণ দারুণ, এভাবেই কাজ করতে থাকো বন্ধুরা। এই তো আর একটু বাকি রয়েছে। সাবাস, আমাদের নতুন চকচকে বাড়ি তৈরি। ওয়াও। এবার চলো মাটিগুলোকে আমরা সবাই মিলে সরিয়ে ফেলি, তাহলে কাজটি তাড়াতাড়ি শেষ হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি তো বন্ধুরা, চলো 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 চলো, আরো জোর লাগাকে। এই তো আর একটু জোরে। দারুণ, ও কি সুন্দর কাজ করেছো তোমরা। ইয়ে, খুব সুন্দর হয়েছে। এবার গর্ত করতে হবে আর একটু। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে করো, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর একটু করো। এই তো সাব্বাস, দারুণ গর্ত করেছো তোমরা, খুবই দারুণ হয়েছে। এবার চলো, এখানে আমরা পার্ক তৈরি করব। হ্যাঁ, এই তো হচ্ছে হচ্ছে। বাহ, দারুণ কাজ হয়েছে। চলো বন্ধুরা, এবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি। কোথায় যেন আগুন লেগেছে, ফটাফট চলো। আরে আরো তাড়াতাড়ি যেতে হবে, আগুন নেভাতে হবে আমাদেরকে, খুব তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফটাফট চলো। এই তো আমরা চলে এসেছি। চলো চলো, তাড়াতাড়ি চলো, খুব আগুন লেগে রয়েছে, তাড়াতাড়ি নেভাতে হবে। চলো আমরা তাড়াতাড়ি জল দিয়ে দিই, আগুনগুলো তো নেভাতে হবে। তাড়াতাড়ি জল দাও, তাড়াতাড়ি।
বাবারে, বাড়িটিতেও আগুন লেগে রয়েছে। তাড়াতাড়ি জল দাও, তাড়াতাড়ি জল দাও। শাবাশ বন্ধুরা, তোমরা আজকে দারুণ কাজ করেছো। ওয়াও!